দেশের ৬ জেলায় বজ্রপাতে মারা গেছে ১৮ জন। এর মধ্যে নেত্রকোনায় ৮, ফরিদপুরে ৪, মানিকগঞ্জে ২, সুনামগঞ্জে ২ এবং কিশোরগঞ্জ ও ময়মনসিংহে ১ জন করে বজ্রপাতে মারা গেছেন। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। মঙ্গলবার দুপুরে নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় মাঠে কাজ করতে যান বায়েজিদ ও ফজলু মিয়া। এ সময় বৃষ্টি শুরু হলে বজ্রপাতে দুজনের মৃত্যু হয়। বিকেলে খালিয়াজুড়ি উপজেলায় কুটিয়া খালে মাছ ধরতে গিয়ে ওয়াছেক বিপুল ও মনির হোসেন বজ্রপাতে মারা যান। একই সময় মদন উপজেলায় মাঠে খেলার সময় বজ্রপাতে আতাবুর ও শরীফ নামের ২ মাদ্রাসার শিক্ষার্থীর মৃত্যু হয়। এ সময় আহত ৩ জনকে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সচেতনতার অভাবে বজ্রপাতে মৃত্যু বাড়ছে বলে মনে করছেন পরিবেশ কর্মীরা। খোলা মাঠে যখন মানুষ অবস্থান করে সেখানে বজ্রপাত হয় এবং সেই বজ্রপাতে মানুষের মৃত্যু ঘটছে। কর্তৃপক্ষের মাধ্যমে আমি আশা করব যে এই বিষয়ে একটা সচেতনতামূলক প্রচারণা চালালে মানুষ সচেতন হয়ে বজ্রপাতের সময় ঘরের মধ্যে অবস্থান করতে পারবে। বজ্রপাতে নিহতদের পরিবারকে অর্থ সহায়তার পাশাপাশি সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়ার কথা জানান জেলা প্রশাসক। বজ্রপাতের সম্ভাবনা যখন থাকে তারা যেন ঘরে বা নিরাপদ জায়গায় থাকে, এই সময়টাতে একটু প্রচারণা করার জন্য আমরা নির্দেশনা ইতিমধ্যে দিয়েছি এবং সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি। এদিকে কিশোরগঞ্জের নিকলি হাওরে বজ্রপাতে আরিফুল নামের এক রাখাল, ফরিদপুরের সদর ও মধুখালী উপজেলার ৪ জন, মানিকগঞ্জে ২ জন, সুনামগঞ্জ ও ময়মনসিংহে আরও ২ জনের মৃত্যু হয়। আবু নোমান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ ডেস্ক।